বাবা বাইরে ওরকম যায় না, এখানে বসে বসে দেখ। দেখেছো তোমার ছেলে কিন্তু কথা শুনছে না। পারবো? বকা দেবে বাবু, পুলিশ বকা দেবে। এরকম বসো, বসে বসে দেখো। তোমার ছেলের সাহস কিন্তু দিনকে দিন বেড়ে যাচ্ছে। ওই কে রাস্তা ধাক্কা দেবে, বস। ওই দেখো ওয়াগন, এই তো এটা ওয়াগন দাঁড়িয়েছে। এই যে এই তো ওয়াগন দাঁড়িয়েছে, যে দাঁড়িয়ে আছে ওটা কিন্তু ট্রেন না, ওটা ওয়াগন। ওটা কি ওয়াগন? ওপাশে আরো একটা দাঁড়িয়ে, রেলগাড়ি। ওয়াগন মানে মালগাড়ি, গাড়ি। এইটা রেলগাড়ি, ওইটা মালগাড়ি। Do you understand? Yes, this is train and that is wagon. হ্যাঁ আরো একটা দাঁড়িয়ে আছে। কি কত বড়? কি বল, কি কি ওয়াগন অনেক বড়? হ্যাঁ বাবা, ওয়াগন অনেক বড় হয়, অনেক বড়। কোনটা দেখবো? পাপা? তোর পাপা তো এই যে। কার পা? পা না, ওটা ট্রেনের হুইল। ওই যে wheels on the bus go round and round, এগুলো ট্রেনের হুইলস। Wheels on the train go round and round, round and round, round and round. The wheels on the train go round and round, round and round, round and round. ট্রেনের চাকা, হুইল, ট্রেনের হুইল। এটা ট্রেনের হুইল, গাড়ির চাকা না, ট্রেনের চাকা। ইয়েস, হ্যাঁ হ্যাঁ।